দ্বিতীয়বারের কপট দূতে পরাজিত হয়ে সর্বস্ব খুইয়ে দুঃশাসন প্রভৃতির হাতে দ্রৌপদীর চরণ লাঞ্ছনার পর পাণ্ডবেরা যখন বনবাসে যেতে প্রস্তুত, সেই সময়টিকে রবীন্দ্রনাথ পুনর্নির্মাণ করেছেন তার কলমে। 1897-98 সালে ভারতবাসীর কণ্ঠ রোধ করতে ব্রিটিশ সরকার সেডিশন বিল পাস করেন। সেই প্রেক্ষিতে রবীন্দ্রনাথ দুর্যোধনকে দাঁড় করিয়েছেন চিরকালীন শাসকের প্রতিভু করে, আর গান্ধারীকে দিয়ে উচ্চারণ করিয়েছেন মানব ধর্ম, নিত্য ধর্ম সম্পর্কে তাঁর বোধ। 100 বছর পেরিয়ে গেলেও আমরা আশ্চর্য হয়ে লক্ষ্য করি পতাকার রং নির্বিশেষে রাজনৈতিক ক্ষমতার ভাষা একটুও বদলায়নি। এখনো রাষ্ট্র অর্থাৎ ধৃতরাষ্ট্র ধর্ষকদের আশ্রয় দেয়। তাই বেদব্যাস বা রবীন্দ্রনাথ অপ্রাসঙ্গিক হয়ে যান না, তাই গান্ধারীর আবেদন। তবে আমরা একটু সংক্ষেপিত রূপ পরিবেশন করব, সম্পাদিত নয়, কেননা রবীন্দ্রনাথকে সম্পাদনা করার দুঃসাহস আমাদের অন্তত নেই। আমাদের আজকের নিবেদনে দুর্যোধনের ভূমিকায় রয়েছেন পার্থ প্রতিম পান, ধৃতরাষ্ট্র অরুময় চক্রবর্তী, প্রতিহারী ও চরের ভূমিকায় আকাশ রায়চৌধুরী এবং গান্ধারীর ভূমিকায় আমি মিতালী বিশ্বাস। শুরু করছি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যনাটক গান্ধারীর আবেদনের নির্বাচিত অংশ। প্রলোভী চরণে পাব অভিষ্ট হয়েছে সিদ্ধ, লোভী আছি জয়, এখন হয়েছ সুখী, হয়েছি বিজয়ী, অপূর্ণ রাজত্ব তিনি সুক্ত হয়ে কইরে রূপমতি, সুখ চাহি নাই মহারাজ, জয় জয় চেয়েছি জয়ী আমি আজ, ক্ষুদ্র সুখে ভরে না গো ক্ষত্রিয়ের ক্ষুধা কুরুপতি, লিপ্ত জ্বালা অগ্নির হালা সুধা জয় রস, ঈর্ষা সিন্ধু মন্থন সঞ্জাত সত্য করিয়াছি ভান, সুখী নহি তাত অদ্রামী জয়ী, পিত সুখে ছিনু যবে একত্রে আছিন বদ্ধ পাণ্ডবে কৌরবে, কলঙ্ক যেমন থাকে শশাঙ্কের বুকে, কর্মহীন গর্বহীন দীপ্তিহীন সুখে সুখে ছিনু পাণ্ডবের গণ্ডীপ টঙ্কারে, শঙ্কাপুর শত্রুদল আসিত না ভাই, সুখে ছিনু পাণ্ডবেরা জয়ধৃপ্ত করে ধরিত্রী দোহন করি, ভ্রাতৃ প্রীতি ভরে দিত অংশ তার, নিত্য নবভোগ সুখে আছিন নিশ্চিন্ত চিত্তে অনন্ত কৌতুকে, সুখে ছিনু পাণ্ডবের জয়ধ্বনি যাবে হারিত পৌরব কর্ণ প্রতিধ্বনি রবে, পাণ্ডবের যশবিম্ব প্রতিবিম্ব আসি উজ্জ্বল হুঙ্গুলে দিয়া দিত পরকাশি মলিনে কৌরব পক্ষ, আপনার সর্ব তেজ করি নির্বাপিত পাণ্ডব গৌরব তলে, স্নিগ্ধ শান্ত রূপে হেমন্তের ভেগ যথা জড়ত্বের কূপে, আজি পাণ্ডুপুত্র গণে পরাভব বহি বনি যাচ্ছে, আজ আমি সুখী নহি আজ আমি জয়ী, ঠিক তোর ভ্রাতৃদ্রোহ পাণ্ডবের কৌরবের এক পিতামহ, সে কি ভুলে গেলি, ভুলিতে পারিনি সে এক পিতামহ, তবু ধনে মানে তেজে এক নহি, যদি হত দূরবর্তী পর নাহি ছিল কম, সর্বনীর শশধর মধ্যাহ্নের তপনের দেশ নাহি করে, কিন্তু প্রাতে এক পূর্ব উদয় শিখরে দুই ভাতৃ সূর্যাল কিছুতে না ধরে, আজ দ্বন্দ্ব ঘুচি আছে, আজ আমি একা, আজ আমি জয়ী, ক্ষুদ্র ঈর্ষা বিষময় ভুজঙ্গিনী, ক্ষুদ্র নহে ঈর্ষা সুমহতি, ঈর্ষা বৃহতের ধর্ম, দুই বনস্পতি মধ্যে রাখে ব্যবধান, লক্ষ লক্ষ তৃণ একত্রে মিলিয়া থাকে বক্ষে বক্ষে লীন, নক্ষত্র অসংখ্য থাকে সৌভ্রাত্র বন্ধনে, এক সূর্য এক শশী মরিন কিরণে দুর্গুণ অন্তরালে পাণ্ডু চন্দ্র লেখা, আজি অস্ত গেল আজি কুরু সূর্য একা,
আজি আমি জয়ী, আজি ধর্ম পরাজিত, লোক ধর্ম রাজধর্ম এক নহে পিত, লোক সমাজের মাঝে সমকক্ষ জন সহায় সুহৃদ রূপে নির্ভর বন্ধন, কিন্তু রাজা একেশ্বর চিরশত্রুতার মহাবিঘ্ন স্থান দুশ্চিন্তার সম্মুখের অন্তরাল পশ্চাতের ভয় অহন নিশি যশশক্তি গৌরবের ক্ষয়, ক্ষুদ্র জলে বলভাগ করে লয়ে বান্ধবের সনে রকে ভুবন, রাজদণ্ড যত খন্দ হয় তত তার দুর্বলতা তত তার ক্ষয়, একা সকলের ঊর্ধ্বে মস্তক আপন যদি না রাখবে রাজা, যদি বহুজন বহুদূর হতে তার সমুদ্র শির নিত্য না দেখিতে পায় অব্যাহত স্থির, তবে বহুজন পরে বহু দূরে তার কেমন শাসন দৃষ্টির উদ্বেগ চাপ, রাজধর্মে ভ্রাতৃধর্ম বন্ধু ধর্ম নাই, শুধু জয় ধর্ম আছে মহারাজ, তাই আজি আমি চরিতার্থ, আজি জয়ী আমি, সম্মুখের ব্যবধান গেছে আজি নামি, পাণ্ডব গৌরব গিরি পঞ্চে চূড়ামা, জিনিয়া কপট দূতে তারে কোষ জয় লজ্জাহীন অহংকারী, যার যাহা বল তাই তার অস্ত্রকৃত যুদ্ধের সম্বল, ব্যাঘ্রসনে নখে দন্তে নদীক সমান, তাই বলে ধনুশ্বরে বোধি তার প্রাণ কন্যা লজ্জা পায়, তাই বলে ধনুশ্বরে বোধি তার প্রাণ কন্যার লজ্জা পায়, মুঢ়ের মতন ঝাঁপ দিয়া মৃত্যু মাঝে আত্মসমর্পণ যুদ্ধ নহে, জয়লাভ এক লক্ষ্য তার, আজি আমি জয়ী পিত তাই অহংকার, আজি তুমি জয়ী তাই তবন্দা তুমি পরিপূর্ণ করিয়াছ অম্বর অবনী সমুচ্চ ধিক্কারে, আর নাহি ডরি নিন্দারে করিব ধ্বংস কণ্ঠ রুদ্ধ করি, নিস্তব্ধ করিয়া দিব মুখরা নগরী স্পর্ধিত রসনাটার দৃঢ় বলে চাপি মোর পাদপীঠ তলে, দুর্যোধন পাপী দুর্যোধন ক্রূর মনা দুর্যোধন হীন নিরুত্তর শুনিয়া এসেছি এতদিন, রাজদণ্ড স্পর্শ করি কহি মহারাজ, আপামর জনে আমি কহাইব আজ দুর্যোধন রাজা, দুর্যোধন নাহি সহে রাজে নিন্দা আলোচনা, দুর্যোধন বহে নিজ হস্তে নিজ নাম, তোরে বৎস শোন নিন্দারে রসনা হতে দিলে নির্বাসন, নিম্ন মুখে অন্তরের বুড়ো অন্ধকারে গভীর জটিল মূল সুরে প্রসারে নিত্য বিষবৃত্ত করি রাখে চিত্ততল, রসনায় নৃত্য করি চবল চঞ্চল নিন্দা শান্ত হয়ে পড়ে, দেওনা তাহারে নিঃশব্দে আপন শক্তি বৃদ্ধি করিবারে গোপন হৃদয় রূপকে, এটি মন্ত্র বলে শান্ত কর বন্দি কর নিন্দা সত্যদলে বংশী রবে হাস্য মুখে, অব্যক্ত নিন্দায় কোন ক্ষতি নাহি করে রাজ মর্যাদায়, ভ্রক্ষেপ না করি তাহে প্রীতি নাকি পাই তাহে খেদ নাকি, কিন্তু স্পর্ধা নাকি চাই মহারাজ, প্রীতিদান স্বেচ্ছার অধীন প্রীতি ভিক্ষা দিয়ে থাকে দীনতম দিন, সে প্রীতি বিলাস তারা পালিত মার্জারি দ্বারে কুকুরে আর পাণ্ডব ভ্রাতারে তাহে মোর নাকি কাজ, আমি চাহি ভয় সেই মোর রাজ প্রাপ্য, আমি চাহি জয় দর্পিতের দর্প নাশি, শুনো নিবেদন মহারাজ, এতকাল তব সিংহাসন আমার নিন্দুক দল নিত্য ছিল ঘিরে, কণ্ঠক তরুর মতো নিষ্ঠুর প্রাচীরে তোমার আমার মধ্যে রচি ব্যবধান, শুনাইছে পাণ্ডবের নিত্য গুণগান আমাদের নিত্য নিন্দা, এই মতে পিত প্রীতি স্নেহ হতে মোরা চির নির্বাসিত, এই মতে পিত ওরা শিশুকাল হতে হীন বল, উৎস মুখে পিতৃ স্নেহ স্রোতে পাষাণের বাধা পড়ি ওরা পরীক্ষীণ শীর্ণ নদ নষ্ট প্রাণ অতি শক্তিহীন পদে পদে প্রতিহত, পাণ্ডবের স্ফীত অখণ্ড অবাধ হতে পিত যদি সে নিন্দুক দলে নাহি কর দূর সিংহাসন পার্শ্ব হতে সঞ্জয় বিদুর বিশ্ব পিতামহে, যদি তারা বিজ্ঞ বেশে হিত কথা ধর্ম কথা সাধু উপদেশে নিন্দায় ধিক্কারে তর্কে নিমেষে নিমেষে ছিন্ন ছিন্ন করে দেয় রাজকর্ম পদে পদে বাধা আনে রাজ শক্তি মাঝে মুকুট মলিন করে অপমানে লাজে, ক্ষমা দাও পিতৃদেব
নাকি কাজ সিংহাসন কণ্ডক শয়নে বিনিময় করে লই পাণ্ডবের সনে রাজ্য দিয়ে বনবাস যাই নির্বাস।